Good afternoon. We welcome you, friends, to this session of the Tata Steel Kolkata Literary Meet. And we are extremely privileged and honored to have our distinguished guests, Bratya Basu, Anjan Dutt, Saikat, Majumdar with us. Highly accomplished stalwarts in their respective fields and recognized and respected for their creativity and for their immense contribution to literature, to books, to the stage, to theater, to cinema. This afternoon, we hope to discuss the symbiotic relationship between stage, books, literature, and cinema, and the inspiration that one medium may draw from another. How intertwined or independent each genre is, and the theatrical and cinematic possibilities of literary works, and the challenges that each medium faces or poses in the process of adaptation, of interpretation, of conversion, and of course, some of the colorful and variegated experiences of each of our guests on stage. I'll start with you, Saikat. Saikat has written this wonderful book, Firebird, which is about theater, theater in the 80s, group theater versus commercial theater, with a wonderful protagonist about whom he will speak. So may I ask Saikat to read for a minute or two from his text, a book which was published in 2015. And Saikat, the book is about theater. It is theatrical in nature. And when I read it, I just felt that it was a piece of cinema flowing in front of my eyes, very graphic, very poetic, very descriptive, and comes alive before you almost like cinema. So do read first, and then maybe we can go on with the questions. Thank you for that wonderful introduction, and thanks for coming at this hour. It's wonderful to see all of you. So I'll let the book speak for itself, and then we can get into the discussion. So a very brief excerpt from the very opening of the book. Disaster came early in Ori's life at the age of 5, the first time he saw his mother die. Around him was a warm nest of people, people who munched on popcorn, their faces lit up by the reddish yellow light of the fire pit. They looked around, put their arms around him lovingly, their palms covering his eyes, and murmured, "Look away. You don't have to see this." To each other they said, "We should have put him to bed." They stroked him absently, unable to tear their eyes away from the slow dance of light and shadow on which his mother floated to her death. A few hundred black heads peeped out of the cotton sheets and woolen shawls around their bodies, gazing across the open ground, hypnotized by her pain. His father hugged him, but his arms felt cold. "You're crying," his voice mocked, sounding as if it were coming from far away. "Dhur buka." Ore didn't scream, but the world blurred as tears pooled at the corners of his glasses. Nausea gathered in his bowels like thick mist, and the heat rose to his skin. In the blurred light, he saw his mother's head slump back as she lay on the ground. She was dead. Her long hair spread on the floor like a still pool of blood. A breath of relief raged through him. He sensed his fever evaporate and his skin turn cold from sweat. He did not know when he had fallen asleep. His father had grabbed his wrist. "Come," and led him through the darkness, whispering, "Just hold on to my hand. Tight kore." They had inched their way under the makeshift wooden structure, through narrow passages veined with electric cables, to the room of white light and giant mirrors. It was the kind of room he would see hundreds of times all over the country, choked with the smell of wigs and makeup and cotton and silk, charged with the sauciness of women in bras and petticoats smoking cigarettes, the coiffure of Mughal princesses still heaped over their heads. That night, he had needed to see her. Still heavy with gold jewelry and the rich sari, her hair a black river flowing down on her back,
She caught sight of his reflection in the long mirror before her, smiled, and came back to life. But she did not turn around or leave her seat to take him in her arms. He stood at the threshold for a long moment. Her smile felt strange, out of place. He had just seen her suffer a life of misery and meet her death with calm. And here she was, in the green room thick with cigarette smoke and sharp with the glare of electric bulbs lining the mirror, smiling, alive. His heart leaped with happiness and a pang of betrayal. Blinded by the light and the mirrors, he averted his eyes. Thank you, Saikat. That was the first two pages of his book, a book about theater written about the 80s. So, Saikat, what prompted you? I mean, you wrote about theater, about that period of our history, where theater was being scrutinized by the state. So what made you write about theater? And were you conscious also of the cinematic quality of the book that you wrote? Sure, fair question. I guess the novel, the novel's point of departure is really the relationship between art and childhood. And I think art is really powerful to children because they literally think of it as true. They don't think of it as crafted in any way. And obviously that's what, you know, I guess the first scene tries to capture. And I'm really interested in when does a child realize that art, literally speaking, is something false. And yet, it's not bad false. It sort of goes beyond the binary of good and bad, sort of false and true and false. And that it's kind of going beyond the moral binary. And the novel's point of departure is this blurred zone between art and life. You know, and you know how, and the scene of watching his mother die on stage, and it goes on, and it actually starts when he's 10. This is a kind of flashback when he's 5, but a kind of willful kind of holding on to this kind of blurred kind of will confusion between art and life. And what he sees around himself is a kind of strange society's reflection of this childish attitude, especially when it comes to women on stage. Like, is it ethically right for a woman to play somebody else's wife on stage, to be in a romantic role? What does it mean to die? What does it mean to cry? And the effect of that. And this is, you know, and especially this confusion between art and life, not just in oral storytelling, but what I think is a very visceral form, a physical form, that of live theater. And this is what really drives kind of the, you know, the moral environment of, and of course, there was a lot of moral debate about what is the role of theater, which I can talk about later. But speaking about theater, what really sort of engaged me was that, you know, prose is a modern form. It is really born with the European Enlightenment. It's born with the rise of capitalism, the rise of the middle class, printing culture. Whereas theater goes thousands of years back. It is rooted in religion, in ritual. You know, it's performative, it's sensual. It is not expressed through the abstract quality of language. And what really intrigued me was there was really no novel written on theater. Very, very literal. And what challenged me was, how does one capture the energy of live performance in the abstracted medium of prose? And, you know, that's what I've tried to do. There are obviously theatrical scenes in the novel, you know, but at the same time, in a sense, you know, there's the kind of narration which says thousands of years passed and things moved on, and there's a kind of scene-based narration. This is a much more scene-based novel, which I guess makes it cinematic. But this kind of coming together of a very visceral, a very physical, a very sensual, performative genre with one which is relatively more intellectual and abstracted, that is prose, was what really attracted me after I've written it. Of course, one doesn't think of these things while writing, but once I've wrote it, I realized that this coming together was really fascinating for me. That's really very, very interesting, Saikat, and congratulations, because this book is a must read, and I was having a word with Bratto and Saikat too about the possibility of converting this book into a play or a film, which would really, would be very, very interesting and effective. Bratto, the next question is to you. Apni du rokomer natok nirman koren shompurno moulik bhabna prosuto jemon ashalin ebong rupantorito natok jemon Mumbai Nights, which by the way you can catch next Sunday at Minerva,
at 6:30, which is adapted from Shakespeare's Twelfth Night. Othoba Hemlat, Prince of Goranhata, which is adapted from Hamlet. দুটি ক্ষেত্রেই সংলাপ রচনার সময় কি কোনো বিশেষ তফাৎ থাকে আপনার লেখায়? না, ধন্যবাদ। মানে আমি নিজের কথা নিজে বলা ঠিক হবে না, নিজের কাজ নিয়ে বরং যে জেনারেল যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে, যে থিয়েটার সাহিত্য সৈকত উপন্যাসটা আমি পড়েছি এবং ওটা আমার খুব ভালো লেগেছে। এখানে অঞ্জনদা আছে, অঞ্জনদাও থিয়েটার ফিল্ম দুটোই করেন। সো আমি তো যখন একটা নিজের টেক্সট নিয়ে কাজ করি আর অন্যের টেক্সট নিয়েও যখন আমি কাজ করি, দুটো ন্যাচারালি দুটো দুরকম হবে তো জানা কথা। কিন্তু আমার যেটা মূল প্রতিপাদ্য ছিল আজকের আলোচনার, যে এই সাহিত্য, থিয়েটার আর ফিল্ম, এই তিনটে, মানে আমাকে তাই বলা হয়েছিল রিমিট থেকে, যে এই তিনটে কীভাবে পরস্পরের সঙ্গে জড়িয়ে আছে, আদৌ জড়িয়ে আছে কি না, তিনটের ভেতরকার সম্পর্ক কী, আদৌ কোনো সম্পর্ক আছে কি না, আর সম্পর্ক যদি কোথায় থাকে সেটা কোথায় এসেন্সিয়ালি, মানে ওটা কি সাহিত্য, মানে যেহেতু তিনটেরই মূলে একটা করে কাগজে কলমে লেখা আছে, একটা থিয়েটার করতে গেলেও একটা কাগজ কলম লাগে, তাতে লিখতে হয়, ফিল্ম করতে গেলেও একটা কাগজ কলম লাগে, মানে সেটা ডিটিপিও হতে পারে যে তাতে একটা স্ক্রিপ্ট থাকে, আর সাহিত্য করতে গেলে তো কাগজ কলম লাগেই, সেটাও সৈকত নিশ্চয়ই এখনকার কেউ নিশ্চয়ই কাগজ কলম হয়তো লেখেন না, কম্পিউটারেই হয়তো লেখেন, কিন্তু সেটা আমি কাগজ কলম বলি ট্র্যাডিশনাল অর্থে আমি বলতে চাইছি। এই তিনটের তাহলে যোগাযোগটা কোথায়, আদৌ আছে কি না, এবং সেখানে তার মধ্যে হেমলাট আসতে পারে, তার মধ্যে মুম্বাই নাইটস আসতে পারে, তার মধ্যে ফায়ারবার্ড আসতে পারে, অঞ্জনদা ব্রেস্টের নাটক করছেন থ্রিপেনি অপেরা, সেইটা চলে আসতে পারে। কিন্তু ওই গোড়ায় শিশির কুমার দাস, এটা তার একটা প্রবন্ধ ছিল দীপায়ন বলে, দিল্লির প্রফেসর শিশির কুমার দাস, তা শিশির কুমার দাসের একটা লেখায় তিনি বলেছিলেন যে আসলে এইগুলো প্রত্যেকটা ফর্ম আসলে এক একটা কি বলে হাইল্যান্ডের মতো, প্রত্যেক আসলে প্রত্যেকে গায়ে লেগেছিল যত সভ্যতা গিয়েছে। যেমন এই যে সৈকত এক্ষুনি বললো যে গদ্য হচ্ছে মূলত একটা মডার্নিজমের ফসল। এখন গদ্য যখন, কিন্তু কথা হচ্ছে যে গদ্য, ও যে গদ্যটার কথা বলতে চাইছে সে গদ্যটা হচ্ছে পোস্ট ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, শিল্প বিপ্লবের পরবর্তী ক্ষেত্রে যে গদ্যটা আবির্ভূত হচ্ছে। কিন্তু যখন ফ্রান্সে প্রথম সার্ভান্তেস লিখছেন ইতালিতে, বা ফ্রান্সে যখন রাবলে লিখছেন, এখন রাবলে গার্গাতুয়ান পাথাগ্রুয়েল যখন লিখছেন, রাবলে ছিলেন আমরা সবাই জানি যে তিনি একজন মূলত একজন ডাক্তার, তা তিনি মানব চরিত্র যেভাবে তিনি সবের ওপর ছুরি চালাতেন সেইটা তিনি চেষ্টা করেছিলেন সাহিত্যে কনভার্ট করার। তো এক একজন আমার ধারণা এই ব্যক্তিটা কী কে কে কীভাবে করতে চাইছে। একই সঙ্গে ব্যক্তি একটা টাইমের ফসল, সে তার সময়কে বাদ দিয়ে চলতে পারে না, সে সময়ের মধ্যে তাকে থাকবেই, আবার সে সময়কে কীভাবে, সে সময়কে ছাপিয়ে যাচ্ছে, সময় থেকে সে কীভাবে বেরিয়ে যাচ্ছে, সময়ের ঘাম রক্ত সব নিয়েই সে লিখছে, আবার সময় থেকে সে কীভাবে ছিটকে বেরিয়ে যাচ্ছে, এইটা আমার মনে হয় যে আজকের মধ্যে দিয়ে আজকের আলোচনাটা যদি এইখানে থাকে, আর তার ফাঁকে ফাঁকে যদি আমাদের কিছু কাজকর্ম আসে, তাহলে ব্যাপারটা একটু বিনয়ী লাগে, নইলে ব্যাপারটা মনে হয় যে কেবলমাত্র নিজের কাজ, নিজের কর্ম সেটা নিয়ে প্রোপাগান্ডা করতে বসেছি, সেটা আমি খুব একটা উৎসাহী নই। আমার মনে হয় যে ব্যাপারটা জেনারেল, ব্যাপারটা এক কতগুলো টপিক, কতগুলো ইন্ডিকেটার্স যদি আমাদের রেণু দিয়ে আমাদের ধরিয়ে দেন, হ্যাঁ, তাহলে আমার মনে হয় যে আমার পক্ষে আলোচনা করতে সুবিধা হবে। আমি মনে করি যে প্রত্যেকটা শিল্প মাধ্যম, ওই যেটা শিশির কুমার দাস বলেছেন, প্রত্যেকের সঙ্গে লেগেছিল, এখন যত সভ্যতা গিয়েছে আর এখন একটা কাইনেটিক ফরম্যাটের মধ্যে আমরা পড়ে গেছি, একটা ভার্চুয়াল স্পেসের মধ্যে পড়ে গেছি, আদৌ সাহিত্য বা শিল্পের দরকার আছে কিনা ফেসবুক আসার পর, টুইটার আসার পর, এবং আমাদের পুরো মাইন্ডকে ডিস্টার্ব করে দেওয়ার পর, যে কারণে কেউ তো র‍্যাপ্ট। শিল্পের প্রথম কথা হচ্ছে অ্যাটেনশন। আমি একটা অ্যাটেনশনের মধ্যে দিয়ে আমি একটা উপন্যাস কতক্ষণ পড়বো, বা একটা থিয়েটার বলে কতক্ষণ দেখবো, আমার মোবাইলে তখন হয়তো অজস্র দরকারে এসএমএস আসছে, বা আমার হোয়াটসঅ্যাপে ছবি আসছে, আমি তাহলে উপন্যাস পড়বো না, সিনেমা দেখবো, থিয়েটার দেখবো না, আমি ওই ভার্চুয়াল রিয়েলিটির মধ্যে ঢুকে যাবো। এইটা তো আজকের দিনের প্রথম ক্রাইসিস, এমনকি সিনেমা নিয়ে আমাদের এখানে যে প্রথম তর্কটা শুরু হয়েছিল, যেটা রামচন্দ্র গুহ তার ইন্ডিয়া আফটার গান্ধী আফটার ইন্ডিয়াতে বলছেন, যে সিনেমাকে প্রথম আমাদের ভারতবর্ষের পার্লামেন্টে প্রথম তর্ক উঠলো কী নিয়ে, সিনেমা নিয়ে, সে রাজ্যসভায় গেল সেই বিল, যে সিনেমা এখানে দেখানো উচিত নয় কেননা সিনেমা যুব সমাজের পক্ষে ক্ষতিকারক। এই সব তর্কও তো পুরনো হয়ে গেছে। তখন পৃথ্বীরাজ কাপুর বললেন যে এটা টুয়েলাইট জোন, এটা একটা আলো আধারি মিশ্রিত একটা জোন, এইভাবে শিল্পকে ব্যাখ্যা করা যায় না। কিন্তু আমরা এখন শিল্পের যে স্পেসটার মধ্যে বাঁচি,
আদৌ অঞ্জনদাকে সিনেমা চালাতে গেলে হিমশিম খেতে হয়, আমাকে থিয়েটার চালাতে গেলে হিমশিম খেতে হয়, কেননা লোকের কাছে হরেক রকম, সে শপিং মল যাবে, সে বাড়িতে বসে টেলিভিশন সিরিয়াল দেখবে, সে আইপিএল ক্রিকেট দেখবে, তার কাছে লক্ষ লক্ষ অপশন। তা আমার মনে হয় যে এখন ক্রাইসিসটা যেটা হয়ে দাঁড়িয়েছে, যে যেটা পাঁচটা ইন্দ্রিয় দিয়ে যেটা টাচ করা যায় সেটাই মানুষ কেবলমাত্র উপভোগ করে, পাঁচটা ইন্দ্রিয়ের বাইরে যদি ষষ্ঠ ইন্দ্রিয় কোনো ব্যাপার থাকে সেইখানে মানুষ কতটা তার মাথা ঘামাতে চায় বা আদৌ চায় কি না সেটা নিয়ে আমার ঘোরতর সন্দেহ হচ্ছে। এবং সেটা যদি আপনি আমাকে একটু ঝুঁকি নিতে বলেন তাহলে আমি ঝুঁকি নিয়ে বলবো, এই যেটা নিয়ে আমাদের জাতি সম্পর্কে যেটা আমার সবথেকে বেশি প্রত্যাশা ছিল সেটা আমাদের জাতির ক্ষেত্রে সবথেকে একটা গোলমেলে ব্যাপার দাঁড়িয়ে গেছে বলে আমার আমার নিজের এটা এটা আমার আমার অনুমান এই আর কি। আমার মনে হয় অঞ্জনদা ব্যাপারটা আরও বললে আরও ভালো করে বলতে পারবে। Anjan, I'd like you to elaborate on what Bratya has just said. And of course, also an observation about since you straddle the world of literature, of writing, of song, of poetry, of music, of theater, and direction, and acting, and film, would you also touch upon the fact that it's an observation that when you do your plays, when you do your theater, you tend to veer towards the avant-garde, the experimental, the classical even. But when you do your films, Hamlet or The Life of Galileo or Ghosts, but when you do your films, you tend to, would you agree or disagree, tend to be more populist in nature. Cholo, let's go, Ranjana, Mia, Rashpuna. Is there a dichotomy or we'd like you to talk a little bit about this and of course take it on from where Bratya left off. See, I'll just quickly answer your last question. I essentially am a populist artist. I mean, I work in popular art, be it cinema, be it music, be it theater. I work in the so-called populist format. But that does not stop me from being an artist. And some of the greatest artists all over the world has been, even legends have been populist people. Shakespeare himself, Bob Dylan. I think they were all popular artists. Rabindranath himself. Now, I'm not comparing myself to them. আমি একটা জিনিস আমার মনে হয় আমার যেটা খুব ইম্পর্টেন্ট মনে হয় যে এই এই যে প্রত্যেকটা আর্ট ফর্মের নিজস্বতা আছে একটা, যেরকম ধরুন আমি সাহিত্য আর সিনেমাটা নিয়েই বলছি, কারণ থিয়েটারটা একসময় খুবই করেছিলাম, চেষ্টা করেছিলাম, সাকসেসফুল হয়নি, সরে গেছি। ব্রাত্য অনেক বেশি সাকসেসফুলি প্র্যাকটিস করেছে, ও বলতে পারবে। আমি সিনেমা বা এবং লিটারেচারের বেসিক হ্যাঁ করছি বিকজ আমি ভালোবাসি এবং এখন একটু এখন আই ক্যান অ্যাফোর্ড ইট, আমার নিজের পয়সা দিয়ে আমি থিয়েটার করি, আর সিনেমা প্রোডিউস করতে পারছি না, কিন্তু থিয়েটারটা আমি ভালোবাসি করছি। তবে তোমার মতন রেগুলার বেসে নয়, মাঝে মাঝে করছি। আমার মনে হয় দ্য বেসিক ডিফারেন্স বিটুইন ফিল্ম অ্যান্ড লিটারেচার এটা খুব সিম্পল। ধরুন একটা লাইন, সেটা হচ্ছে দ্য গ্রাস ইজ গ্রিন, এটা লেখা আছে। এবার দ্য কথাটার কোনো মানে নেই, কিন্তু দ্য একটা অ্যাবস্ট্র্যাক্ট জিনিস, দ্যটা কী আমি জানি না, আপনিও জানেন না। গ্রাস কথাটার কোনো মানে নেই, ইট সেলফ কথাটার GRASS কোনো কংক্রিট মানে নেই, অ্যাবস্ট্র্যাক্ট। ইজ কথাটার কোনো মানে নেই, ইজ অ্যান অ্যাবস্ট্র্যাক্ট জিনিস। গ্রিন ইজ অলসো ভেরি অ্যাবস্ট্র্যাক্ট, কিন্তু এই চারটে অ্যাবস্ট্র্যাক্ট কথা দিয়ে একটা কংক্রিট ইমেজ আমি পাচ্ছি। তো গ্রিন মানে সবুজ আমি জানি, গ্রাস মানে ঘাস আমি জানি, সো কিন্তু এগুলো সব অ্যাবস্ট্র্যাক্ট জিনিস থেকে একটা কংক্রিট ইমেজ আমি পাচ্ছি। এই যে ফায়ারবার্ড থেকেও পড়লো, কথাগুলো খুব অ্যাবস্ট্র্যাক্ট কথা, কিন্তু সেখান থেকে কিছু ইমেজেস তৈরি হচ্ছে এবং ইমেজগুলো কংক্রিট। সিনেমাতে ঠিক তার রিভার্স হয় বলে আমার মনে হয়, ইজ দ্যাট আমি সবুজটাও দেখাচ্ছি, গ্রাসটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, এভরিথিং ইজ কংক্রিট সিনেমাতে। আমি যে ছবিটা তুলছি এটা কংক্রিট জিনিস, সেই কংক্রিট জিনিসটা থেকে একটা অ্যাবস্ট্র্যাকশনে পৌঁছচ্ছি। মানে কংক্রিট
থাকছে না সিনেমা, ফাইনালি সেটা একটা অ্যাবস্ট্রাকশন। এটাই বোধ হয় বেসিক ডিফারেন্স বলে আমার মনে হয়। এটা একটু বুঝতে শক্ত হলো কি আপনাদের? আমি জানি না, কিন্তু এটাই আমার আমার একটা আপত্তি আছে। মানে সাহিত্য ধারা যে কবিতা, কবিতা কি তার মানে অ্যাবস্ট্রাকশনে পৌঁছয় না? না না, আমি বলছি অ্যাবস্ট্রাকশনে সবাই পৌঁছে, কিন্তু একটা একটা কংক্রিট মানে পাচ্ছি আমি, একটা মানে একটা কবিতা কিছু কথা থেকে একটা আমি একটা কিছু মানে পেলাম, একটা ফিলোসফিক্যাল মানে পেলাম। বলছি সাহিত্য আপনাকে যে কল্পনা ছুঁড়ে দিতে পারে, সাহিত্য আপনাকে যে আপনাকে যে অনন্ত যে অপার রহস্যের মধ্যে ফেলে দিতে পারে। আমি আমি ফিল্ম তো ফিল্ম তো বরং সেটাকে আরো বেশি কংক্রিটাইজ করে। হ্যাঁ, ফিল্ম তো সেটাকে আপনাকে আরো বড় দেখিয়ে দেয়। সেই জন্যে আমাদের দায়িত্ব সিনেমাতে সেটাকে অ্যাবস্ট্রাক্ট জায়গায় নিয়ে যাওয়া, মানে যতটা আমরা কংক্রিট থেকে অ্যাবস্ট্রাকশনে পৌঁছবো সেটা জরুরি আর সেটা সাহিত্য যতটা পারে সেটা আদৌ কি ফিল্ম পারে? আমার মনে হয় সিনেমা কোথাও কোথাও বোধহয় পারে, মানে পেরেছে বলেই সিনেমা সার্ভাইভ করে আছে। তবে সাহিত্যের মতো পেরেছে বলে আমি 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 এগ্রি উইথ ইউ। মানে আপনি যদি এই তুলনাটা যদি পাশাপাশি রাখেন, আমি আমি বুঝতে পারি। মানে আমি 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 বলছি পেইন্টিং পারহ্যাপস ইজ দ্য হায়েস্ট ফর্ম বা মিউজিক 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 ইজ দ্য হায়েস্ট ফর্ম অফ অ্যাবস্ট্রাকশন। সিনেমা সেই জায়গায় পৌঁছতে এখনও পারেনি বলে আমার মনে হয়। আমরা বলি যে হ্যাঁ পোয়েটিক সিনেমা, লিরিক্যাল সিনেমা, কিন্তু গল্পের বাইরে থিয়েটার ক্যান ডু, আ থিয়েটার ক্যান ডু বাট নট আ ফিল্ম। হ্যাঁ, থিয়েটার পারে, থিয়েটার একটা অ্যাবস্ট্রাক্ট জায়গায় পৌঁছে দিতে পারে, কমপ্লিট পৌঁছে যেতে পারে, কিন্তু সিনেমাতে এখনও আমরা যতই বলি কোথাও গিয়ে সিনেমা ফাইনালি একটা গল্প হয়ে যাচ্ছে, ফাইনালি একটা একটা সেটা অ্যাবসলিউট অ্যান্ডি ওয়ারহল বা দু চারজন ছাড়া আমি জানি না, কমপ্লিট অ্যাবস্ট্রাকশনে সিনেমায় পৌঁছানো মুশকিল আছে। আমি এক্ষুনি রেফারেন্স পাচ্ছি না, এক্ষুনি আমি চারটে মিউজিক মিউজিকের রেফারেন্স পেয়ে যাচ্ছি যেটা ব্রাত্য বলছে, এক্ষুনি আমি লিটারেচার ওই ফিল্মটা বলতে পারে হার আর হার আপনাকে এমন একটা অ্যাবস্ট্রাকশনে থ্রো করছে যেটা সত্যি একটা ভার্চুয়াল স্পেসে নিয়ে গিয়ে ফেলে। একটা টেকনিক্যাল বেসিক ব্যাপার হচ্ছে যে লিটারেচার ইজ দ্য অনলি মিডিয়াম উইচ ইউজেস আ ফুললি অ্যাবস্ট্রাক্ট মিডিয়াম দ্যাট ইজ ল্যাঙ্গুয়েজ। কারণ অন্য সব ইন্দ্রিয়, তুমি যেটা বললে ইন্দ্রিয়ের কথা, যে দে আর অল সেন্সুয়াল মিডিয়াম। পেন্টিং এর মধ্যে একটা ভিজুয়াল ব্যাপার আছে, মিউজিকের মধ্যে একটা কানে শোনার ব্যাপার আছে। লিটারেচার কিন্তু অনলি মিডিয়াম উইচ ইউজেস আ অনলি আর্ট ফর্ম উইচ ইউজেস আ মিডিয়াম উইচ ইজ ফুললি আর্টিফিশিয়াল। এই যে অঞ্জন দা বললেন যে গ্রাস ফুলি আর্টিফিশিয়াল, ইট ইজ এক্সিস্ট বিকজ অফ সোশ্যাল এগ্রিমেন্ট। ল্যাঙ্গুয়েজ উড নট এক্সিস্ট, ইনফ্যাক্ট গড কুড বি ডগ, শ্বশুর বলছেন গড কুড বি ডগ। হ্যাঁ, শ্বশুর তো বলেই গেছেন। এবং তার মধ্যেও যেটা আমার ইন্টারেস্টিং লাগে, আই থিঙ্ক পোয়েট্রি ইজ স্টিল লেস আর্টিফিশিয়াল, অ্যান্ড আই এম ইউজিং দ্য ওয়ার্ড আর্টিফিশিয়াল নট ইন এনি কাইন্ড অফ পেজারেটিভ সেন্স, পিওরলি নিউট্রাল সেন্স, বিকজ পোয়েট্রি হ্যাজ রিদম অ্যান্ড রিদম হ্যাজ এ সেন্সুয়াল কম্পোনেন্ট। প্রোজ ইজ দ্য মোস্ট আর্টিফিশিয়াল অফ আর্ট অল আর্ট ফর্মস, বিকজ প্রোজ ডাজন্ট হ্যাভ দ্য সেন্সুয়াল মিডিয়াম, ইট ইজ প্রসেসড এন্টায়ারলি থ্রু দ্য ব্রেন, উইচ ইজ ওয়াই ইট কেম ইন টু বিং অনলি থ্রু প্রিন্টিং, অনলি থ্রু দ্য কালচার অফ দ্য এনলাইটেনমেন্ট। অ্যান্ড এনলাইটেনমেন্ট ইজ আ কালচার অফ অ্যাবস্ট্রাকশন, ইটস আ কালচার অফ র্যাশনালিটি। এই তার জন্যেই আমি থিয়েটার অ্যাজ আ কাইন্ড অফ প্রি এনলাইটেনমেন্ট এম্বডিড জনরা, আই থিঙ্ক দ্যাট ইজ আ ভেরি ইম্পর্টেন্ট ডিস্টিংশন দ্যাট ইট ইজ। Shoikot, and also Bratya, would you say that the written word, whether it's prose or poetry, would have the power and ability far more to express the depth of consciousness, layers and layers of meaning, to delineate characters in greater depth than a film would? ফিল্মের একটা লিনিয়ার প্রোগ্রেশনের ব্যাপার আছে, উইচ ফিল্ম কিন্তু রেনু দি ফিল্ম হ্যাজ ব্রোকেন দ্য লিনিয়ার প্রোগ্রেশন। মানে ফিল্মে কিন্তু এখন অনেক রকম কিছু হচ্ছে যেটা নন লিনিয়ার ফিল্ম হচ্ছে। আমার যেটা নিজের মনে হয়, সরি আমি ইন্টারাপ্ট করছি, ইজ দ্যাট দ্য ওয়ার্ল্ড ইজ মুভিং মোর অ্যান্ড মোর অ্যান্ড মোর অ্যান্ড মোর টু টুয়ার্ডস নন অ্যাবস্ট্রাকশন। অ্যাট দ্য সেম টাইম যেটা ব্রাত্য বললো, আমরা একটা ভার্চুয়াল জায়গায় পৌঁছে যাচ্ছি, একটা ভার্চুয়াল রিয়ালিটিতে পৌঁছে যাচ্ছি, যে রিয়ালিটি হয়তো এক্সিস্ট করে না, একটা রিয়ালিটিতে পৌঁছে যাচ্ছি। আমি বলছি আমি একজন গ্লোবাল সিটিজেন, আমি কম্পিউটার খুলে অনেক কিছু দেখতে পাচ্ছি, অনেক কিছু করতে পারছি, কিন্তু অ্যাকচুয়ালি সেখানে পৌঁছতে পারছি না। সো রাইট, একটা ভার্চুয়াল জায়গা আছে, একটা সেই ভার্চুয়াল জায়গাটাকে অস্বীকার করার কোনো করা মুশকিল এখন, ইটস ভেরি ডিফিকাল্ট। এই আমার এই টেলিফোন যেটা, সেটা দিয়ে সিনেমা তৈরি হচ্ছে, এবং সেটা খারাপ সিনেমা ভালো সিনেমা পড়ার কথা, কারণ সেলুলয়েড দিয়ে অনেক অজস্র খারাপ সিনেমা তৈরি হয়েছে। কিন্তু আপনি আপনি অঞ্জন আসল কথাটা বলুন, যেখানে যেখানে থট আছে, থটের মৃত্যু হচ্ছে। হ্যাঁ, থট
is dead. Chinta ke allow kora hocche na. Boi pora ta shotti shotti kintu kome gache. It's actually elaborate because very interesting. Kibhabe bolchen thought allowed hocche na. মানে আমি ওই যে মুহূর্তে ভার্চুয়াল রিয়েলিটি থেকে পড়ছি না, সেই মুহূর্তে হচ্ছে কি আমার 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 যে অ্যাটেনশন সে স্পেসটা ডিস্টার্ব হচ্ছে। মানে সেটা একটা দর্শকের ক্ষেত্র হতে পারে, একটা আর্টিস্টের ক্ষেত্র হতে পারে, মানে নানা রকম তার মধ্যে ফ্র্যাগমেন্টেশন চলে আসে, নানা রকম লেয়ার্স চলে আসে। আপনি যে আনকনশিয়াসের কথা বললেন এক্ষুনি রেনুদি, আনকনশিয়াস ব্যাপারটাই তো মানে আমার তো মনে হয় যে অর্থে ফ্রয়েড ওটাকে সিগনিফাই করেছিলেন সেই অর্থে কি এখন আনকনশিয়াস আছে? সেটা কখন আপনি স্বপ্নে পাচ্ছেন, কখন আপনি জেগে পাচ্ছেন, কখন আপনি ওই ফেসবুকের দুনিয়ায় পাচ্ছেন? দেখো ব্রাত্য, আমরা প্রথমত কথা বলা বন্ধ হয়ে গেছে। অল ওভার দ্য ওয়ার্ল্ড পিপল আর টকিং অন হোয়াটসঅ্যাপ অ্যান্ড হোয়াট এভার, সো আমরা জাস্ট এক্সচেঞ্জ করছি কিছু ওয়ার্ডস। আমরা কথা বসে কথা চিন্তার কথাটা বন্ধ হয়ে গেছে আমাদের মধ্যে। আমি এখানে, তুমি কোথায়, ইয়েস, হুম, হ্যালো, বাই, এর উপর চলে যাচ্ছে, জাস্ট SMS এর উপর দিয়ে উই আর টকিং। অ্যান্ড ইট ক্যান, ইটস নট ফানি অ্যাকচুয়ালি, মানে ইটস ইটস রিয়েলি একটা গোডাডিয়ান অ্যালফাভিল ওয়ার্ল্ড, মানে ইটস, অ্যান্ড উই আর ডুইং দ্যাট, উই আর প্র্যাকটিসিং দ্যাট। আমরা টিভি দেখতে দেখতে হোয়াটসঅ্যাপ করে যাচ্ছি, এটা দেখতে দেখতে ওটা, মাল্টিটাস্কিংয়ে চলে গেছি। History, but this culture of reading, which only comes into being with the rise of the middle class, ekta certain leisure time ache, ami ekta boshe ekta boi porte pacchi, ami ekta boi likhte pacchi, ebong ei khane kintu art becomes solitary. এর আগে পারফরমেটিভ আর্ট ওয়াজ কমিউনাল আর্ট, শেক্সপিয়ার বা মিল, এবং তার সাথে দ্য আইডিয়া অফ দ্য অরিজিনাল অরিজিনাল প্লট, এগুলো কিন্তু শেক্সপিয়ার মিল্টন দে ডিডন্ট হ্যাভ ইট, দে টুক ইট ফ্রম ফোকলোর। ইটস ওনলি উইথ রোম্যান্টিসিজম অ্যান্ড এনলাইটেনমেন্ট মাই আইডিয়া, ইটস আ কাইন্ড অফ ক্যাপিটালিস্ট থিং। এবং সেই জন্যে মানে দ্য সিনিক্যাল থিং আই এম গোয়িং টু সে ইজ দ্যাট লিটারেচার ইজ প্রবাবলি দ্য মোস্ট বুর্জোয়া অফ আর্ট ফর্মস, ইট ইজ দ্য মোস্ট বুর্জোয়া, অ্যান্ড তার মধ্যে নভেল ইজ অ্যাকচুয়ালি আ ক্রিয়েশন অফ দিস বুর্জোয়া মডার্নিটি। অ্যান্ড And I, as somebody who writes, I have a kind of a envy for people who write songs or who sing or who make movies, because they have this freedom from this bourgeois sensibility, because they are not limited. And ekhane amar mone hoy je with the culture of digital culture, in a way, hoyto maybe we are coming to a frontier, to a kind of an end of this period of bourgeois modernity. Print culture created the novel. Now we are going beyond print. I don't know it, whether or not it's an entirely a bad thing. It's bad for us. It's certainly bad for us who work with the written word, who love to read. Amra, we grew up in the world of reading. But there's something, ekta ganer moddhe ekta bourgeois sensibility ke break korar ekta khomota ache. I think oi kotha ekhane amar ekta boktobbo ache. Ami jokhon ekta cinema dekhchi, obviously ami obai mile dekhchi, kintu cinema ta dekhar por ba cinema ta jokhon cholche tokhon তুমি বসে আছো, আমি বসে আছি পাশাপাশি, তুমি একভাবে দেখছো, আমি একভাবে দেখছি, কিন্তু দুজনে এক দেখছি না। মানে ওই যে ছেলেটি অপুর, মানে ওই যে ছেলেটি গলি দিয়ে চলে এলো, ঘড়িটা পড়ে গেল, পায়রাগুলো উড়ে গেল, একটা অফ ট্র্যাকে এলো, কী হলো কী হলো কী হলো কী হলো, তারপরে তার সানাইটা বেজে উঠলো, অপুকে পড়ানো হচ্ছে, এটা থেকে আমার একটা কিছু সেন্সিবিলিটি তৈরি হচ্ছে, তোমার একটা আলাদা সেন্সিবিলিটি। সো দেয়ার উই আর অলসো ইন, উই আর অলসো অ্যালোন উইথ আওয়ার ওন থিয়েটার। তৈরি করাটাও তো একটা কালেকটিভ ফর্ম, রাইটিং ইজ ভেরি সলিটারি, এক্স্যাক্টলি, বাট মেকিং আ ফিল্ম ইটস আ কমিউনাল। আই এম সেইং দ্যাট দ্য আর্টিস্ট অ্যান্ড দ্য ইন্ডিভিজুয়াল ইজ যে লোনলি কানেকশনটা ইজ ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, সেটা না। এখানে আমার বক্তব্য আছে সৈকত, তুমি যখন উপন্যাসটা লিখছো ওটা তোমার একটা একটা সলিটারি জার্নি, আবার অঞ্জনদা যখন তার ফিল্মটা যখন বানাচ্ছে সেটা অনেককে নিয়ে, অনেক লোক লস্কর নিয়ে বানাচ্ছে, ঠিক আছে, কিন্তু যখন ঘরে বসে স্ক্রিপ্টটা লিখছে তখন ওরও কিন্তু একটা ওর ইন্ডিভিজুয়ালের একটা এমন একটা জার্নি যেটার মধ্যে হয়তো অনেক লোক সাহিত্যের মতো, ইউনো, আর্টিস্টিক ইন্ডিভিজুয়ালিটি ইজ ওভার রেটেড, দিস ইজ অনলি আ হিস্টোরিক্যালি, ইটস আ হিস্টোরিক কনস্ট্রাক্ট, ইট ওয়াজন্ট দেয়ার বিফোর রোম্যান্টিসিজম, ইট ওয়াজন্ট দেয়ার, দ্য
idea, it really wasn't there. It's only a 200-year-old notion. Tar age kintu the artist was not thought of as a solitary being. The artist was a communal being. You know, Shakespeare, Homer, they all worked with the great collective mind. Nobody owned a story. This is a very modern notion. We live in the legacy of this modernity, and we forget that this notion of the art coming from within, amar mon theke asche, these are all started with the romantics. Tar age kintu ei notion ta chilo na. So I But would you say then that what you're saying is that whether it is writing or whether it is the reader reading your writing or the audience watching your film Anjan and Bratya, it is purely a subjective experience, an individual matter of individual sensibility? Absolutely. I believe that the individual is very important here. And the more and more and more we say that this is collective, we will all laugh together and we will all smile together and we will all cry together, I think we are denouncing art. I think we are denouncing the basic fact of art, that shobai ke ek jinish feel korte hobe, shobai ke ek jinish korte hobe. Seta hoyo na oi dhoroner art, seta to seta theke sadharonikoron hoy na. Ha, sei art to shetatei alada korche, individual toiri korche. Art is the only thing that is making an individual. Collective shobai ke, obviously I'm not talking, kintu mane আমার কাছে একটা ব্যক্তিগত এক্সপিরিয়েন্স, যতক্ষণ না একটা ব্যক্তির সাথে পপুলিস্ট আর্ট হোক, হোয়াট এভার আর্ট আর্ট আর্টিস্টিক আর্ট হোক, ভার্চুয়াল আর্ট হোক, যতক্ষণ না আমার কাছে এটা আমার মতো করে আসছে, রেণুদির মতো করে আসছে না, ততক্ষণ আমি একজন ইন্ডিভিজুয়াল, ততদিন আমি একজন ইন্ডিভিজুয়াল। আমি ভুল ইংরেজিতে বাংলা লিখছি বিকজ দ্যাট ইজ পার্ট অফ মাই লাইফ, that is part of my society is forcing me to write wrong things, wrong words, and say that this is the way of communication. But ami baddho hocchi seta korte, but as a human being I cannot rationalize it. You might find that I'm old dated, old fashioned, bolte paren, I don't mind being old fashioned, a lot of things old fashioned, Mona Lisa is old fashioned, kintu হ্যাঁ, ইট ইজ ওল্ড ফ্যাশন, ফাইনালি দিস ভিক্টোরিয়া মেমোরিয়াল ইজ ওল্ড ফ্যাশন অলসো, বিকজ দিস ইজ এ ওয়েস্ট অফ স্পেস ফাইনালি, ইফ ইউ আর্গিউ উইথ মেনি মেনি সিটি প্ল্যানার্স দে উইল সে প্রবলি দিস ইজ এ ওয়েস্ট অফ স্পেস। কিন্তু এই ইন্ডিভিজুয়াল জিনিসটা চলে গেলে না আর মানে আই থিঙ্ক আই থিঙ্ক ইট উড বি দ্য ডেথ অফ আমি তো মনে করি ইন্ডিভিজুয়ালটা কখনোই যাবে না, কারণ ইন্ডিভিজুয়াল আপনি ছবি বানান, হ্যাঁ অঞ্জন আমরা প্রত্যেকে সৈকত আসলে লিখে, আমিও থিয়েটার করি বা ফিল্ম বানাই, সেই জন্যই নিজের জন্যই করি, সেটা প্রথমত নিজের জন্য করি, তারপর সেটাকে আমরা সেই সোশ্যালি কিভাবে সেটাকে স্টিগমাটাইজ করছি তো পরের কথা। সেই জন্যই আমার মনে হয় দ্যাট দ্য রোল অফ দ্য বুক, দ্য রোল অফ দ্য রেকর্ড অর দ্য ডিস্ক, দ্য রোল অফ দ্য সিনেমা অন দ্য বিগ স্ক্রিন, এই এই জিনিসটা প্রেজারভেশন, মানে প্রেজারভেশনের একটা রোল আছে। বাঘ মারা গেলে, বাঘ চলে গেলে পৃথিবী থেকে, সবাই শেয়াল হয়ে যাবে। সো দ্য রোল ইজ টু সেভ লিটারেচার অ্যাজ মাচ অ্যাজ ইটস টু সেভ টাইগার। I should also add যে এই যে নোশন দ্যাট আর্ট ইজ এ ডিসক্রিট এন্টিটি, ইটস আ কাইন্ড অফ স্পেশাল, এটাও কিন্তু একটা মডার্ন নোশন। এই যে ইফ আ লালাবাই, ইফ ইউ টেক আ লালাবাই, ওয়েন আ মাদার ইজ সিঙ্গিং আ লালাবাই টু পুট আ চাইল্ড টু স্লিপ, নাও শি ইজ নট থিঙ্কিং অফ ইট এজ আর্ট, শি ইজ থিঙ্কিং অফ সামথিং ফাংশনাল, দ্যাট আই এম পুটিং মাই চাইল্ড টু স্লিপ। ইন দ্য সেম ওয়ে আই মিন এই নোশনটা এখনও আছে, ওয়েদার উই আর পুটিং ফুড ইন দ্য টেবল ইন আ কাইন্ড অফ এস্থেটিক্যালি প্লিজিং ওয়ে, ওয়েদার উই ডু আওয়ার হোম ডেকর, এই যে দিস নোশন অফ আর্ট অ্যাজ আ সৈকত, সরি আমি ডিসটার্ব করছি, তুমি যে বলছো না যে যে রেফারেন্স দিচ্ছ, সেই রেফারেন্সেসগুলো এক্সিস্ট করে না পৃথিবীতে, ইউ আর রেফারিং ইট টু আ সার্টেন টাইম ফ্রেম হুইচ ডাজ নট এক্সিস্ট এনিমোর। এক্স্যাক্টলি, দ্যাটস মাই পয়েন্ট, মাই পয়েন্ট ইজ টু রিয়েলাইজ দ্যাট আওয়ার আন্ডারস্ট্যান্ডিং অফ আর্ট অ্যাজ আ ডিসক্রিট এন্টিটি ইজ আ হিস্টোরিক্যাল ফেনোমেনন, ইট ওয়াজ নট অলওয়েজ দেয়ার,
this is again, these are all post-enlightenment notions of art, that art is poetry as a special sphere, a song as a specialized activity, not as something functional which we use to put our children to sleep. Before modernity, art existed in continuity with life. Post-colonial drishti. মানে তুমি আর্টকে নিয়ে তুমি যে ব্যাখ্যা করতে চাইছো সেটা তো সেটা যদি এই মডার্নিটি পেরিয়ে যদি প্রত্যেকে বলছে মডার্নিটি আসলে আছে এক্সিস্ট করে এবং উত্তরাধুনিক বলে কিছু আসলে নাকি হয় না কারণ উত্তরাধুনিককে আমরা একটু বেশি মানে মডার্নিটি মাত্র মানে হিসেব করে দেখা যাচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে যদি হয় তাহলে মডার্নিটি মাত্র 60 বছরের এই মানে তার মানে প্রি মডার্নটা এত এত ভাইটাল এবং উত্তরাধুনিক আরও কম তো তুমি যদি ওই মডার্নিটির তুমি যে যে ডেথ অফ অ্যান অথর বলছো তুমি বুঝছি তুমি যেটা বলতে চাইছো ওগুলো সবই ইউরোপিয়ান এনলাইটেনমেন্টকে আমি মডার্নিটি ধরছি ইউরোপিয়ান এনলাইটেনমেন্ট 18th সেঞ্চুরি ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন ওই পিরিয়ডটাকে আই এম লুকিং অ্যাট ইট অ্যাজ দ্য বিগিনিং অফ মডার্নিটি রোমান্টিসিজম দ্যাট ইজ দ্য বিগিনিং অফ মডার্নিটি দ্যাট ইজ দ্য বিগিনিং অফ দ্য মডার্ন এস্থেটিক কনশিয়াসনেস উইচ privileges individualism, artistic interiority, originality, all of these date back and these are wonderful things but all I'm saying is that we need to remember these are historically created. আমি বলছি এইগুলো তো এই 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 যখন ভারতচন্দ্র অনন্তমঙ্গল লিখেছেন বা কি চর্যাপদের কবি আমাদের এখানে চর্যাপদ লিখেছেন এবং এখনও অবধি তারা তো এই রেফারেন্সগুলো ছাড়াই লিখেছেন এবং তারাও আমরা দেখবো যে তারা যখন কি লিখেছেন তারা কিন্তু শেষ পর্যন্ত নিজের জন্যই লিখেছেন এবং সেখানে একটা হয়তো কারোর ক্ষেত্রে একটা ধর্মীয় হয়তো একটা রূপক ছিল তোমার ক্ষেত্রে তোমার লেখাটার ক্ষেত্রে হয়তো থিয়েটারটা একটা একটা মেটাফোর থিয়েটারের মধ্যে দিয়ে তুমি আসলে তোমার পার্সোনাল জার্নির কথাই বলেছো হয় 80s মানে রেনুদি বারো 80s বলছেন সেটা সৈকতের উপন্যাসটা হয়তো 1880s নয় কিন্তু 1980s মানে ওই উপন্যাসটা পড়লে বোঝা যাবে যে কী করে একটা ছেলে ওই ট্রানজিশনের মধ্যে পড়ে যে যে কমার্শিয়াল থিয়েটার থেকে গ্রুপ থিয়েটারের মধ্যে যাচ্ছে এবং কমার্শিয়াল থিয়েটারটা চলে যাচ্ছে প্লেন মরে যাচ্ছে সেটাই ফায়ার বার্ড সেটাই ওই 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 ফিনিক্স পাখির মতো ওখান থেকে থিয়েটার কী করে বেঁচে উঠবে বা আবার ওই তার মতো অঞ্জনদা যখন দত্ত ভার্সেস দত্তের গল্প বলে সেটা হচ্ছে বড় দত্ত এবং মেজ দত্ত এবং ছোট দত্তের গল্প যখন বলে সেই তিনটে দত্তের মধ্যে দিয়ে কিন্তু আসলে ও নিজের কথাই বলতে চায় এবং সেখানে ইন্ডিভিজুয়ালের মাইন্ডটা আমি আবার বলছি সেই ইন্ডিভিজুয়ালের মাইন্ডের মধ্যে তার সময় আছে তার দেশ আছে তার রাজনীতি আছে তার পাড়া আছে সেই ইন্ডিভিজুয়ালের নিজস্ব বদমাইশিও আছে এবং তার নিজস্ব দেবত্ব আছে এসব মিলিয়ে একটা একটা শিল্প গড়ে ওঠে হ্যাঁ কিন্তু একটা আর্টিস্ট এবং আর্টকে আমি কেবলমাত্র একটা তত্ত্বের ফ্রেমে বাঁধতে চাই না মানে কেবলমাত্র একটা তত্ত্বের মধ্যে দিয়ে বেঁধে ফেললে আমার মনে হয় যে আমরা এক ধরনের অধ্যাপকদের মতো ভুল করব মানে যে অধ্যাপকদের মতো ভুল করে বলেছিলেন যে রক্তকরবী আসলে থিয়েটার করা যায় না আর তখন সৌম্যমিত্র নামে একজন আর্টিস্টের দরকার হলো যে অধ্যাপকদের তত্ত্ব ভেঙে দেখিয়ে দিল যে হ্যাঁ সত্যি রক্তকরবীটা থিয়েটার করা যায় মানে তার আগে বলা হতো ইটস এ ক্লোসেট প্লে ইটস এ ক্লোসেট প্লে ইউ ক্যান ডু থিয়েটার উইথ দ্য প্লে তারপরে একটা সৌম্যমিত্র এলেন সৌম্যমিত্র করে দেখালেন যে না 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 রে তখন বলি ইয়েস লোকের করা যায় তার মানে আর্টিস্ট হচ্ছে সেই যে সমাজ তোমাকে সারাক্ষণ একটা থিওরি দেওয়ার চেষ্টা করবে তোমার একাডেমিশিয়া তোমাকে একটা থিওরি দেওয়ার চেষ্টা করবে আর আর্টিস্ট হচ্ছে সেই যে ওইগুলোকে ভেঙে চুড়ে পারলে ফুঁড়ে ওর মধ্যে দিয়ে বেরিয়ে যাবে তো তোমাকে তো সমাজ সারাক্ষণ চাইছে তোমার একটা তত্ত্বের মধ্যে ফেলে দিতে সমাজ তোমাকে সারাক্ষণ চাইছে যে একটা থিওরির মধ্যে ফেলে দিতে যে তুমি আসলে একটা কালের ফসল তুমি আসলে একটা যুগের ফসল তোমার আসলে ইন্ডিভিজুয়াল মাইন্ড তোমার আসলে তোমার এই প্রত্যেকটার মধ্যে আসলে নষ্ট হয়ে যাচ্ছে তোমার অটোনোমাস মাইন্ড তোমার নষ্ট হয়ে যাচ্ছে কেননা তুমি আসলে একটা সিস্টেমের মধ্যে বিলং করো আর একটা আর্টিস্ট কী জানবে হ্যাঁ আমিও সিস্টেমের মধ্যে বিলং করি আমিও সিস্টেমের মধ্যে বাঁচি আমিও সিস্টেমের মধ্যে থাকি ইয়েস আমি আমার টাইমের ফসল কিন্তু আমাকে বিশ্বাস করতে হবে আমাকে চেষ্টা করতে হবে আমি জানি আমি যে লেখাটা লিখছি পৃথিবীতে এর আগে 10,000 লোক সেটা লিখে গেছে কিন্তু আমি আসলে যেটা লিখছি আমি এটা পিওর এই মুহূর্তে তৈরি হলো এটা কেউ আগে লেখেনি পৃথিবীতে তৈরি হয়নি পৃথিবীতে এটা জন্মই হয়নি আমি প্রথমে এটা জন্ম দিলাম আমি এর পিতা এই সেন্স অফ পিতৃত্বের বোধ না থাকলে আমাদের ফার্টিলিটি সাহিত্যের ফার্টিলিটি তৈরি হবে কোথেকে This is, of course, a related question, a rather simplistic one, and something that would interest, I'm sure, each one of you individually, that the written word, when you are writing as a writer, and Bratu and Anjan have straddled the world of theatre and film, what is gained, what can be gained or transcended from the book? Or what are the drawbacks that film poses when you are taking it, extracting it from a literary work? What is lost and what is gained? In so many cases, a film has transcended the book.
In fact, books have been recognized after films have been made popular. Yeah, some. But in many cases the... But the, most cases not yet. In many cases, the films have failed. Because they couldn't reach that. We never thought that Shakespeare could be made into a film before Kozintsev made it and Kurosawa made it. We never believed it, that it can be made into a film. A lot of people have tried, but it failed. But hoyeche kichu kichu khetre hoyeche kichu kichu khetre hoyni kintu literal translation ta hoy bole amar mone hoy na mane literally ami jokon Hamlet ta korchi tokhon obviously I am maintaining that structure, maintaining the format and maintaining the philosophy, basic scene structure. Kintu literally mane to be or not to be eta bangla ami ki bolbo. I was really in trouble. Frailty, thy name is woman. Ita ki bolbo ami? Nari tumi boroi norbore. Nari tumi boroi nirdoy. Tai ache. Seta niye fazlami korchi, Hemonto. Nari tumi nirdoy, nirdoy na norbore kunta better? I think frailty, thy name is woman. Ei korte korte amra mane shombhabna shombhab noy proshno to proshno loray korbo na oni korte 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 we realize that to be or not to be bole dae better. So we just kept it. True or not to be. So, but it depends. Sometimes you can. Sometimes, mane German bole sein oder oder nix sein. Eta to be or not to be hotchi kina Germany tami jai na. People do that. Literally hoy. Akun ekta transformation hoy. Ami byaktigoto bhabe mone kori that ami jokhon ekta sahitto Sarodindo babu hok ba Shakespeare hok ba jei hok jokhon korchi tokhon obviously আমি আমার জায়গা থেকে আমার বিশ্বাস থেকে তার ফিলোসফিটাকে নিয়ে যতটা সম্ভব বেসিক পিলার্সগুলোকে না ভাঙা মানে একটা বাড়ি তো আমায় ভাঙতেই হবে কিন্তু অনেক সময় বেসিক পিলার ভেঙে দিলে বাড়িটাই ভেঙে যাবে তাহলে হ্যামলেট না করে নিজের কি কর একটা ভালো কিন্তু যদি বেসিক পিলারটা মেনটেন করা যেটা হয় অধিকাংশ ক্ষেত্রে ইজ এই ট্রান্সফরমেশন করতে গিয়ে একটু এলোপাতাড়ি ভাঙাভাঙি হয়ে যায় যেখানে আমি জোর করে কিছু মডার্ন মানে এখন একটা টেন্ডেন্সি আমি দেখি অনেকের অল ওভার দ্য ওয়ার্ল্ড ইজ দ্যাট একটা পিরিয়ড পিস অফ লিটারেচারকে এখনকার সময় ফেলে দেওয়া এখনকার মতন করে দেওয়া সেটা সব ক্ষেত্রে সম্ভব নয় সব ক্ষেত্রে সম্ভব নয় কারণ প্লট লাইন এমনভাবে তৈরি প্লটটাই এমনভাবে দাঁড়িয়ে আছে মানে ফেলুদার কাঁধে একটা আপনি একটা ল্যাপটপ দিয়ে দিয়েছেন ইমিডিয়েটলি Shidujata cannot exist. Because Shidujata is actually Feludar Google. Shidujata character take fail di thaba apnake. I mean it ko chedo example dilam. It doesn't work. Shidujata out. Because the Google is Shidujata. Feluda bolchen je jano Lalun Mao ko bole je ei new market jedin tule deya hobe sedin onoshon korbo. So or Feluda new market building ta jodi bhenge deya hobe sedin onoshon korbo. ফেলুদার মাথাটার মধ্যে কিন্তু দ্যার ইজ এ লাভ ফর ওল্ড ক্যালকাটা দ্যার ইজ ফেলুদা তাহলে খুব চট করে একটা স্মার্টফোন ইউজ করবে নাকি করবে না অ্যাটস এ ডিসিশন উই হ্যাভ টু টেক এই ডিসিশনসগুলো আমরা অনেক সময় হারিয়ে ফেলি অনেক সময় উই ট্রাই টু সে দ্যাট ওকে একটা লোক ধুতি থেকে প্যান্ট পরা মানে কি আধুনিক আমি তো যখন বড় হয়েছি আই অ্যাকচুয়ালি গ্রু আপ ইন দি 80s যখন আমি দেখেছি অজস্র লোক ধুতি পরছে যারা আমার থেকে অনেক বেশি ইন্টেলেকচুয়াল অনেক বেশি আধুনিক গাঁজাও খাচ্ছে ধুতিও পড়ছে সো আমার কাছে এই সেন্স মডার্নিটি বা সেন্স অফ ট্রান্সফরমেশনসগুলো খুব ক্রুশিয়াল যে আমি কতটা টেক্সটার এসেন্সটাকে রাখতে পারছি টেক্সটার এসেন্সটা না রাখতে পারলে আই ডোন্ট থিঙ্ক উই শুড মানে তাকে অ্যাটেম্প্ট করা উচিত লিটারেচার বিকজ লিটারেচারের একটা নিজস্ব এসেন্স আছে সেই এসেন্সটা ভিজুয়ালি ফিল্ম কি তাহলে সাহিত্যের সহজ পাঠ না তা নয় আমার মনে হয় দ্যাট যদি মানে এই যে প্রকৃতিটাকে যদি ইন ডিটেল না দেখাতো সত্যজিৎ রায় তাহলে বিভূতিভূষণের ওটা হতো না অন্য সত্যজিৎ রায়ের পথের পাঁচালি হতো আপনি কেন বলুন তো এই জন্য এরাই বাগম্যান গদর তারকভস্কি এরা কেন বেশি অন্যের সাহিত্য নিয়ে কাজ করলেন না খুব কম করেছেন মূলত নিজে নিজের কথা নিয়েই বলেছেন আর আমাদের এখানে এই যেহেতু সাহিত্যটা লোকে ওই আমি কেন আমি বলছিলাম
সেটা হচ্ছে যে আমার বক্তব্য যে খুব সহজ, সেটা হচ্ছে ওই নিটসে তার লেখায় বলেছিলেন যে আমাদের মানব জাতি পরাজয় কী, যে আমরা সুপারম্যান হওয়ার চেষ্টা করব এবং সেটা আমরা মনুষ্যতর প্রাণীতে রূপান্তরিত হব। সেটা বোঝা যায় যে যখন সাহিত্যের থেকে সিনেমা চ্যাম্পিয়ন বেশি হয়, মানে এইটা এটা এর থেকে আর মানে দুঃখের দুর্ভাগ্যের কিছু হতে পারে না। আপনি যদি মানে বালজাকের পাশে বাগম্যানকে রাখেন, বা আপনি যদি দস্তবস্কির পাশে তারকোভস্কিকে রাখেন, এমনকি যদি বিভূতিভূষণের পাশে সত্যজিৎ রায়কে রাখেন, তাহলে বুঝতে পারবেন যে এই তুলনাটা কত হাস্যকর। না কিন্তু তারকোভস্কি যখন মারা যাচ্ছেন, তারকোভস্কি বারবার করে বলছেন আই নিড টু ডু হ্যামলেট, আমাকে হ্যামলেট করতেই হবে, মানে তখন তার সমস্ত কাজ মিথ্যে হয়ে গেছে। সো কোথাও গিয়ে আই থিঙ্ক দ্যাট, বাট ইউনো আমার মনে হয় দ্যাট তারকোভস্কি ডায়েরিতে তারকোভস্কি বলছেন যে আমি ম্যাথ করতে পারবো না, আমি হ্যামলেটটা করতে চাই। সো আমার মনে হয় দ্যাট গ্রেট লিটারেচার অলওয়েজ হন্টস এভরিবডি। অ্যান্ড আজকে স্ট্রিনবার্গ না জন্মালে আমার মনে হয় না বার্গম্যান সিনেমা করতে পারতেন, স্ট্রিনবার্গ থেকেই বার্গম্যান এসছেন। সো তার বার্গম্যান কিন্তু দুটোই করেছেন, থিয়েটারও করেছেন, এক্স্যাক্টলি ফিল্ম। তবে লিটারেচারের মধ্যে একটা লিঙ্গুইস্টিক অ্যাবস্ট্রাকশন আছে, যেহেতু ভাষা যেহেতু ইজ এ মোর অ্যাবস্ট্রাক্ট এন্টিটি, যেটা আমার যেটা হয় সিন্স আই রাইট ইন ইংলিশ, বাট আই অফেন মাই ওয়ার্ক ইজ সেট ইন বেঙ্গল অর কলকাতা, সো আম ট্রাইং টু ক্যাপচার আ লাইফ ইন ইংলিশ, বাট আ লাইফ ইজ নট লিভড ইন ইংলিশ। Now, often the goal is to write a kind of English which is haunted by a shadow of a vernacular. And ekhane jeta hoy je jeta apni bolchilen Shidhu Jotar example ta diye, I mean it's in a way easier because language is a more abstract medium to kind of write about maybe a 12th century Rajasthani peasant speaking in English. The suspension of disbelief becomes easier, but my sense is for a filmmaker it's a bigger challenge when you see an embodied speaking in English. Eta hoyeche, this has also been done, but I just think it's more difficult because the abstraction of language gives us that buffer zone of belief that I can capture a life which is not lived in the language but through that language. But obviously the sensuality of film, or for that matter theater, doesn't create any room for that buffer. It's much more naked. Bratya Babu, I'm interesting Anjan's tumar and Bratya's differing points of view. Tumar dutu kotha bolo, dutu kotha bolo. তুমি এখানে জিজ্ঞেস কর সবাইকে, আমি এতদিন ধরে সিনেমা করছি, সবাই বলবো আমার গানটা মনে আছে। তাহলে আপনি বলছেন গান আরো আরো পপুলিস্ট, এটা এই অর্থে বলছেন সিনেমা থেকে? ইয়েস অফ কোর্স, মানে আমি মনে করি যে তার মানে আমি তো সেই ডাইলিউশনের কথাই বলছি, আজকে চিন্তা ডাইলিউশন। আমার মনে হয় রবীন্দ্রনাথ থেকে অনেক বড় সাহিত্যিক এসেছে পরে, কিন্তু গান লিখতে পারেননি বলে উনি অতটা পপুলার হতে পারেন, তারা পারেনি। রবীন্দ্রনাথ গান লিখতে পেরেছে বলে পপুলার। Shoikot, I think you have to ask Bratya. Vital point. I think you, with your writing of Firebird, which is so theatrical, so potentially cinematic, you would have to either ask Bratya or Anjan to convert it into a film. And of course... I saw that there was no song in the film. I didn't know that there was a song in the film. I saw that there was a song in the film. There was a song in the film. There was a song in the film. There was a মানে সেটা হলো দেখলাম হচ্ছে এখন বাংলা সাহিত্যে গৌরীপ্রসন্ন মজুমদার পত্রিকা সম্পাদক বা পুলক বন্দ্যোপাধ্যায় ধরুন কোনো একটা পাতা দেখছে খবরের কাগজে, এ কি হয়েছে কখনো? এখন হচ্ছে, তাও হয়, দেখতে হচ্ছে। চন্দ্রিল তো বলেই গেল যে গানের সুর হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, কথাটা ডাজেন্ট ম্যাটার, সো সুরের জোরেই গান চলে। We are coming to a close, and I would like to, as an actor myself, very small actor, but definitely associated with the stage for a very long time. I want to know from both of you, and of course, Shoikot, when your book becomes a film, you would be also interested in this question. As an actor, Bratya and Anjan, on stage, and in film, what is the qualitative difference? I mean, the obvious answer is the electricity with the audience, a live audience, the equation, the magic, the no retakes, it's, you know, there's nowhere to hide the challenge of that. But
What is your individual technically experience? Kono difference ache bole ami mone korina. Technically, kono technically kono boro actor. I disagree. I think obviously একটা live act করতে গেলে একটা অডিয়েন্সের সামনে আর ক্যামেরার পেছনে ইজ ডিফিকাল্ট কারণ অজস্র লোক রয়েছে অজস্র লোক ক্যামেরা ট্যামেরা লাইট ধরে দাঁড়িয়ে থাকে করে সো there is no technical difference Bratya সিনেমাতেও আমি দেখেছি ওকে আমি ওকে থিয়েটারেও দেখেছি I think he handles both pretty well. Shomitra da keo dekhechi. But I don't think tech. I Malan Brando keo dekhechi. It doesn't. Oi technical difference bole kichu nahi. I don't think so. Non actors did the cinema hoy. Non actors did the theater hoy na. Right. That's true. Ami ekhon Anjander shonge ekta Anjander ta shubidha ache ei. Je Anjander jokhon theater ta korechen. Anjander theater ami ekshomoy regular dekhtam ekhono dekhi. Kintu Anjander theater jodi dekhen Renu di tale dekhben seta muloto Max Muller Bhavan ba Academy. Orthat jekhane অডিও লেভেল যেখানে ভীষণ সিনথেটিক সূক্ষ্ম এবং ফিল্মের অভিনয়ের মতো অভিনয় করা যায় অঞ্জনদাকে যদি থিয়েটারটা ডায়মন্ড হারবার রবীন্দ্রভবনে করতে হতো বা চুচড়ো শতবার্ষিকী ভবনে যদি করতে হতো তাহলে বুঝতেন যে দুটো টেকনিক্যালি কত আলাদা কারণ অ্যাক্টার কি ওখানে গলা শেষ অব্দি পৌঁছে দেওয়ার জন্য প্রাণপাত করতে হচ্ছে বুঝেছেন তো ফলে একটা টেকনিক্যাল মনে হয় এটা সূক্ষ্ম পার্থক্য থেকেই যায় আপনি যতই বলেন না কেন অ্যাবসলিউটলি অ্যান্ড আই সাপোজ সৈকত উড হ্যাভ কমেন্ট অন দ্যাট বিকজ আর ইউ অ্যাফ্রেড দ্যাট আমি টেকনিক্যাল বলতে বলেছি যে তুমি যখন স্টেজে অভিনয় করো তুমি খুব দাপটে অভিনয় করো তুমি যখন ফিল্মে অভিনয় করো তুমি তো সেরকমভাবে দাপটে তুমি ন্যাচারালি করে দিচ্ছ সেটা তুমি তখন চোখ পাকিয়ে করছো কি তুমি তখন খুব ন্যাচারালি খেতে খেতে গল্প করতে করতে করেছো এইটাই বলছিলাম আমাদের থার্ড ওয়ার্ল্ডের প্যারামিটারটা আলাদা মানে ওটা মানে এটা এটা দিয়ে পুরোটা ফার্স্ট ওয়ার্ল্ডের প্যারামিটার দিতে যায় না আমি এটা বলছি Well, as somebody who doesn't do either, When your book becomes a film, are you afraid of dramatic content being lost? And I haven't. I was on a panel with Mahesh Dattani, the playwright, who also makes films. And he said, interestingly, this book could not be adapted on stage, but it would actually make a great film. I don't know why he said that. Somebody who does play. I mean, it was fascinating writing a novel about film because when you're writing a novel about story about theater, your stage is not merely the proscenium, but it's also the audience gallery. It's the audience's faces. It's the green room. It's the makeup room. There's a story, the crew. So everything becomes part of the story. And I am a very visual writer. That's my nature. That's how I write. I mean, one can has like, 100 years passed. And I don't like long range narration. I like kind of short range. So I guess now people are saying it's a cinematic book. Now, cinematic books are not always good for cinema. Roy once said about The God of Small Things that it's a stubbornly visual book but very hard to make into a film. Now I'll leave those technicalities to people who make films. That was very inspirational and thank you very much all of you. We'd like to throw it open to all of you to ask a few questions and if the mics can be very passed very quickly. Yes, sir? Those who raise their hands. Please limit it to a very short question. I don't want to... Anjan is in a bit of a hurry. He has a very urgent commitment. একই উত্তর ব্রাত্য দেবে কিন্তু ব্রাত্য অনেক মজা করে উত্তরগুলো দিয়ে দেবে না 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 তুমি 5 মিনিট থাকো ইটস ভেরি ইম্পর্টেন্ট আপনারা প্রথমে অঞ্জনকে জিজ্ঞেস করুন হি রিয়েলি হ্যাজ টু গো টু সাম ফর অ্যান আর্জেন্ট ক্যাম অঞ্জন উত্তর দেবে প্রথমে না আমার কোনো প্রশ্ন আপনাদের কাছে নেই আমি শুধু বলছি যে এই যে তিনটে মিডিয়াম নিয়ে আপনারা ডিসকাস করলেন এটা তিনটে কিন্তু অ্যাকচুয়ালি দে আর ভেরি সিম্বায়োটিক উইথ ইচ আদার আমি খুব সিম্পলভাবে বলি আমি যখন বাইসাইকেল থিফ দেখেছিলাম আজ থেকে অনেক বছর আগে আজ আমার 72 বছর বয়স কিন্তু ওই যে বাবা সাইকেল চুরি করছে আর ছেলের মুখটা দেখতে পেয়েছিল আর ছেলে অবাক হয়ে দেখছে ওকে যে বাবা সাইকেলটা চুরি করছে এটা এত বছরেতে আমি ভুলিনি কিংবা ধরুন আচ্ছা প্রশ্নটা একটু প্লিজ বলবেন আমি বলছি যে
আর্টিফিশিয়াল ডিভিশনগুলো করার কোনো দরকার নেই। আই থিঙ্ক দ্য মিডিয়াম টুডে, আজকে যে বলছেন ভার্চুয়াল মিডিয়াম আর এরকম হয়ে গেছে, টেকনোলজি ইজ পারমিটিং আস টু গেট টুগেদার টু নো অ্যাবাউট থিংস। এটা যদি আপনারাও দেখেন থিয়েটারেতে, আমাদের এখানে প্রথমে আমরা তাপসেনের লাইটিংয়ের জন্য দেখতে যেতাম, তারপরে যখন ভালো ভালো নাটক শুরু হলো, নাটক নান্দিকারের নাটক কিংবা শম্ভুমিত্রীর নাটক, সেগুলো আমরা দেখতাম, তারপর বাদল সরকারের নাটক দেখেছি, সব আস্তে আস্তে প্রোগ্রেস করেছে। ইচ হ্যাজ কন্ট্রিবিউটেড টু দি আদার আর্ট ফর্ম, এটাই হচ্ছে আমার কোয়েশ্চেন। ওকে, থ্যাংক ইউ ভেরি মাচ। অঞ্জন, উড ইউ লাইক টু রেসপন্ড টু দ্যাট? এটা প্লিজ কিছু মনে করবেন না, আমি একটা বলছি যে যে সময়টার কথা বললেন সেই সময়টা এক্সিস্ট করে না। অধিকাংশ লোক, আমি জানি না এখানে কজন বসে আছে সিরিয়াসলি বাংলা থিয়েটার বা ইংরেজি থিয়েটার বা হিন্দি থিয়েটার দেখে বা বই সিরিয়াসলি পড়ে, অধিকাংশ লোক কিন্তু হাত তুলে বলবে আমার সিনেমাটা দেখেছে বা কাজ সিনেমাটা লাস্ট দেখেছে। সো এই প্র্যাকটিসটা চলে গেছে, উই আর সিম্বায়োটিক, এই কারণেই বলছি দ্যাট কোথাও কোথাও আস্তে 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 এই ডিভিশনগুলো হয়েছে কিন্তু আপনাদের মনের মধ্যে। আপনারা কিন্তু ইমিডিয়েটলি ঋতুপর্ণ ছবির কথা বলবেন কিন্তু এটা লেটেস্ট লেখকের কথা বলবেন না। This is a problem with us and a problem with our society. এটা যদি আমরা না বুঝতে চাই, যদি চোখ বন্ধ করে থাকি যে না আমরা থিয়েটারটা এখন আর খুব একটা, সৌম্যমিত্রের নাটক বলছেন বারবার করে, সৌম্যমিত্র ইজ ওভার, আমার থিয়েটার দেখুন। Please limit your, yes dear, কিন্তু আমি কিন্তু কাউকে অশ্রদ্ধা করছি না, অশ্রদ্ধা করছি না কাউকে। One question here, but just a very quick question. Excuse me. Yeah. Am I audible? I'm afraid that we have to also, yeah, very, very quickly, because we're really running out of time. Yeah, I just wanted to ask that, as Bratya Babu pointed out, je ekhon nana rokom media, virtual media is vying for attention. Ami jodi jante chai je, so how do you think theater or film or literature is going to evolve? দেখুন, ইভলভ করানো তো আমাদের দায়িত্ব নয়, আমাদের দায়িত্ব হচ্ছে কাজ করে যাওয়া। ইভলভ যদি কিছু করার হয় সব, মানে আমরা কাজও করব, দর্শকও তৈরি করব, ইভলভও করব, মানে এটা তো প্রায় একটা মানে সমাজ সংস্কারের ভূমিকায়, মানে আর্টিস্টকে আপনারা দেখতে চাইছেন, আর্টিস্টের কাছে সমাজ সংস্কারক হওয়া নয়, সে একটা করতে পারে, একটা কাজ করতে পারে। আমার মনে হয় যে ওই আমি পরশুদিন একটা লেখা পড়ছিলাম, সেখানে রাজশেখর বসু সম্পর্কে, পরশুরাম সম্পর্কে একজন লিখছেন, একজন খুব বিখ্যাত লেখক, যে তাকে অ্যানালিসিস করার সবথেকে সহজ উপায় কী, তাকে পড়ে ফেলা। আমি বলছি যে তাকে ইভলভ যদি করতে হয় থিয়েটারকে, প্লিজ আমাদের অঞ্জন দা যেটা বললেন, প্লিজ আমাদের থিয়েটার দেখুন, আমাদের থিয়েটার দেখলেই ইভলভ হয়ে যাবে, তখন আপনাকেও ভাবতে হবে না, আমাকেও ভাবতে হবে না, আপনা থেকে তার রিভলিউশনটা ঘটতে থাকবে। ফিল্মস দেখুন আর বই পড়ুন। I personally feel that the audience has a huge responsibility. Otherwise, you know, you can't just make the artist responsible. The audience has a huge responsibility. Yes, one very last question, quickly. Doesn't matter, just khali golay bolo. Bolun, khali golay bolun. After this, you are most welcome to meet the guests on stage in the author's lounge, because the next session is about to start. How much does a film capture the subject of a novel? Subtext. The subtext of a novel. Okay, sorry. Anjan? I don't know. There is no arbitrary answer. It depends on the filmmaker. It depends on the filmmaker. Because if you look at the last scene of Charulata, the entire subtext had been captured in one shot. The Charu and Bhupati goes, you know, they will never meet again. Alada hoye gelo. So, I really don't know. It depends. It depends on time. Yeah. It depends on the maker. It depends on the society. Maker. And how today's society would respond to it. মানে ইটস ডিফিকাল্ট টু সে, ইট মেকারের উপর ডিপেন্ড করে, আই থিঙ্ক ইটস দ্য মেকার। মানে শক্তিপদ রাজগুরু উপন্যাসে যা ছিল, ঋত্বিক ঘটক যখন মেঘে ঢাকা তক করেন, তার থেকে অনেক বেশি সাবটেক্স ধরতে পারেন। মাই ফেভারিট রে মোমেন্ট বিটুইন রে অ্যান্ড বিভূতিভূষণ ইজ ওয়্যার ইন অপরাজিত অপু ইজ লুকিং অ্যাট দ্য গ্লোব, he's looking at the globe and he loves the globe and he's setting out to the city, and but there's no globe, the globe is not mentioned at all in Vibhutibhushan's novel, but because the idea of the Oppu wanting to be cosmopolitan, he's in a provincial location, he wants to travel, and that globe really captures. So sometimes in sensually you can magnify a long narrative. So I think through the globe
he has sensually magnified what Bibhudhushan said in many words. So that's a different way to do that. Thank you very much, all of you. Guests on stage, it was a wonderful interaction and your extremely interesting responses. And thank you very much.